আমি চূর্ণীর বক্ষে পাল তোলা নৌকা দেখেছি, গুণ টেনে চলা মাঝির ঘামে নদীর বুকে ইতিহাস লিখতে দেখেছি। সাদা বালি বোঝাই নৌকার ওপর থেকে ঝাঁপিয়ে পড়েছি জলে। সেই জলই শিখিয়েছে সাঁতারের নতুন নতুন কৌশল, জীবনেরও কিছু অদেখা পাঠ। হ্যাপি ক্লাবের পেছনের গড়ান পথ বেয়ে দৌড়ে গিয়ে ঝাঁপ দিয়েছি নদীতে। চারদিকে জঙ্গল, বাড়ি ঘরের ভিড় তখনও জন্মায়নি। নদী ছিল আমাদের সবচেয়ে বড় স্বাধীনতা। যারা নদীর ধারে বসে বিড়ি টানত, হাসতে হাসতে গল্পে ভরিয়ে রাখত বিকেল, তারা আজ একে একে অস্তমিত। শুধু তাদের ধোঁয়ার গন্ধ কখনো কখনো ভেসে আসে স্মৃতির ভাঁজে। বাড়িতে তখন টিউবওয়েল, চাপা কলের জল। তবু নদীর জলে স্নান, সাঁতার, বন্ধুদের সঙ্গে উচ্ছ্বাস, সেই আনন্দের কোনো বিকল্প ছিল না। এলাকার সব ছেলে মেয়েরা আসতো নদীর ঘাটে, তুমিও আসতে, মায়ের হাত ধরে, লাজুক চোখে। তোমার নাম ছিল আলো। চলে যাওয়ার পরও অনেক দূর পর্যন্ত তোমার ছায়া আমার চোখের ভেতরে হেঁটে যেত। সাঁতারে, খেলায়, পড়াশোনায় নিজেকে সেরাদের মধ্যে খুঁজতাম। তোমার দিকে বাড়ানো প্রতিটি পা ছিল এক একটি নীরব স্বীকারোক্তি। না বলা কথাগুলোই সবচেয়ে গভীর ভাষা হয়ে উঠেছিল। একদিন জল সাজতে এলো তোমার মাসিরা। তারপর হঠাৎ করেই নদীতে স্নান করার দিনগুলো থেমে গেল। বাড়িতে এলো টাইম কলের জল। জীবনও খুঁজে নিল অন্যরকম আনন্দ। নতুন আলো এলো, নতুন সময় এলো, সবকিছু বদলে দিল জীবনের মানচিত্র। শুধু বদলাতে পারল না চূর্ণীর বুকে ভেসে থাকা সেই বিকেলগুলো। আজও নদীর পাড়ে বসে জলের ঢেউয়ে তোমার মুখ খুঁজি। চূর্ণী এখনো বয়ে চলে, সময়ও বয়ে যায়। শুধু আমার ভেতরে একটি নদী আজও থেমে আছে। সেই নদীর নাম স্মৃতি, সেই নদীর নাম আলো।